হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে একটা ফ্রিজের ভিডিও নিয়ে, যেটা খুব হাইলি প্রাইস এবং বিচে সেখান থেকে ওয়াটারও আপনি মিনারেল করতে পারবেন, ঠান্ডা ওয়াটারও ক্রয় করতে পারবেন। এখানে দেখতেই পারতেছেন, আমি এখানে আপনাদেরকে শো করাবো। এখন হচ্ছে ওয়েবসাইটের নাম হচ্ছে তোমার butterflygroup.bd.com। সো এরকম একটা ওয়েবসাইট। সো এখানে হচ্ছে আপনাদের পেয়ে যাবেন রেফ্রিজারেটর হচ্ছে তোমার এখানে পেয়ে যাবেন 4 ডোর, 4টা ডোরের। তারপর হচ্ছে এখানে নাম হচ্ছে তোমার হিটসি, এখানে আপনার পিকচার দেখতে পাচ্ছেন হিটসি 586 লিটার ফ্রিজেস ডোর রেফ্রিজারেটর গ্লাস ব্যাক, 4টা ডোর। এবং এখানে ইনভার্টার 6 রেফ্রিজারেটর ডুয়েল ফ্যান কুলিং নোয়েনো টাইটেনিয়াম। প্রাইসটা হচ্ছে অনেক পরিমাণ হাই, সেটা হচ্ছে 2,35,500 টাকা, অলমোস্ট প্রচুর প্রাইস। এখানে পেমেন্টের সিস্টেম রয়েছে ভিসা, মাস্টার কার্ড, আমেরিকান এক্সপ্রেস অ্যান্ড হচ্ছে তোমার বিকাশ অ্যান্ড নগদ। আপনি সবগুলোর মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। ওভারভিউ এখানে দেওয়া নাই। স্পেসিফিকেশন যেগুলো রয়েছে এখানে যদি আপনারা শো করি, প্রোডাক্ট ডিটেলস হচ্ছে তোমার ব্র্যান্ড হচ্ছে তোমার হিটাচি। হাইলাইটস যেগুলো হচ্ছে হাইলাইটস হচ্ছে তোমার হিটসি RW690P7PB GBK। লিটার হচ্ছে তোমার 586 লিটার। টাইপ হচ্ছে তোমার সাইড বাই সাইড অ্যান্ড রেফ্রিজারেটর টাইপ হচ্ছে তোমার নন ফরেস্ট। পাওয়ার বাই হার্স হচ্ছে তোমার 220 থেকে 240 এবং 50 থেকে 60। লিটারিং ক্যাপাসিটি হচ্ছে তোমার এখানে গ্রোস স্টোরেজ টোটাল হচ্ছে তোমার 586 লিটার্স এবং গ্রোস স্টোরেজ রেফ্রিজারেটর হচ্ছে তোমার ফ্রিজার হচ্ছে তোমার 172 লিটার্স এবং হচ্ছে তোমার গ্রোস স্টোরেজ রেফ্রিজারেটর হচ্ছে তোমার এখানে 414 লিটার্স। ক্যাপাসিটি লিটার যেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। নেট স্টোরেজ টোটাল হচ্ছে তোমার 540 লিটার এবং নেট স্টোরেজ রিফ্রিজারেটর হচ্ছে তোমার 144 লিটার এবং নেট স্টোরেজ রেফ্রিজারেটর হচ্ছে তোমার 396 লিটার্স। এবং জেনারেল ফিচার যেগুলো রয়েছে, যেগুলো সাধারণত ডুয়েল সেন্সরিং কন্ট্রোল রয়েছে এবং তোমার ইকো টার্মো সেন্সর রয়েছে। ডোর 4টা রয়েছে আবারও। তারপর হচ্ছে তোমার টেম্প কন্ট্রোল হচ্ছে তোমার টাচ স্ক্রিন কন্ট্রোল এখানে রয়েছে, টাচ স্ক্রিন মানে টাচ ডিসপ্লে অ্যান্ড্রয়েডের মতন। তারপর হচ্ছে এখানে টেম্পার গ্লাস সেলফ রয়েছে, এখানে এলইডি লাইটও রয়েছে এবং কুলিং টেকনোলজি কুইক ফ্রিজিং রয়েছে। রেফ্রিজারেন্ট হচ্ছে তোমার R60A এবং হচ্ছে তোমার কালার হচ্ছে তোমার ব্ল্যাক গ্লাস। রেফ্রিজারেটর হচ্ছে তোমার এখানে কুইক রেফ্রিজারেটর টেম্পারিং গ্লাস সেলফ রয়েছে এবং টোয়েন্ট মেকার হচ্ছে তোমার মুভিং টেস্ট আইস ট্রাই রয়েছে। আর এখানে আরও যেখানে ডায়মন্ডে রয়েছে। রিভিউ এখানে কেউ দেওয়া নাই, কারণ কেউ এখান থেকে বাই করে নাই। সাপোর্ট টিম এখানে আগের মতোই আমরা এখানে দেখে নেব। এখানে হচ্ছে তোমার সাপোর্ট হচ্ছে এই রেফ্রিজারেটরের যে সাপোর্ট কন্ডিশন সেগুলো আরও দেখে নেব। হচ্ছে তোমার LG রেফ্রিজারেটর 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি ইফ বাগ আফটার 18/09/2013। গ্লাস চার্জ অ্যান্ড সার্ভিস চার্জ রিলেটেড কস্ট মাস্ট বি carried by customers. 2-year warranty all spares from 25 May 2019. 2 years free servicing from 25 May 2019. এখন আমরা বাংলার দিকে যদি শুনি, LG রেফ্রিজারেটর 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি যদি 18/9/2023 পরে ক্রয় করা হয়। তারপর হচ্ছে গ্লাস চার্জের সার্ভিস চার্জ সম্পর্কিত খরচ কাস্টমারকে বহন করতে হবে। 2 বছর ওয়ারেন্টি সকল স্পেশাল পার্টস হতে জন্য 25/5/2019 থেকে প্রযোজ্য। 2 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন, এবং সেটা হতে হবে 25/5/2019 থেকে প্রযোজ্য হবে। এর আগে হলে সেটা প্রযোজ্য হবে না। এখানে তার কন্ডিশনগুলো তারা দিয়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে অনেক কন্ডিশন, অনেক কাস্টমার রয়েছে, সবগুলো এখানে প্রোডাক্ট কন্ট্রোল রয়েছে। আমরা যেখানে থেকে হায়ার প্রোডাক্টসে যেগুলো দেখি, হায়ার প্রোডাক্টসে এখানে রেফ্রিজারেটর কন্টিনিউ রয়েছে। হায়ার রেফ্রিজারেটর 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর ওয়ারেন্টি অল স্পেসিফিকেশন, 2 ইয়ার ফ্রি সার্ভিস। হায়ার রেফ্রিজারেটর 10 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং 2 বছর ওয়ারেন্টি সকল স্পেয়ার সার্ভিস পার্টসের এবং 2 বছরের ফ্রি সার্ভিসিং।